আমাদের ছিল প্রতিদিন জন্ম বদলের দিন। আমার জন্ম তো এক অতি সাধারণ পরিবারে। আমার জন্ম তো এক বিস্ময়ে ভয়ে অবাক চোখে তাকিয়ে থাকা বালকের জন্ম, যে ধুলোমাটি নিয়ে খেলে, পুকুর ডোবায় সাঁতার কাটে, মায়ের আঁচল জড়িয়ে থাকে, আকাশের সবকটি তারা তাকে চুমু খায়। এই জন্ম বদলে দিতে পারে কি কেউ? এই জন্ম, এই নিঃস্ব কিন্তু সর্বস্ব সমৃদ্ধ শৈশব নিয়ে জন্মানো শিশু, সুবোধ বালক জন্ম কি বদলে গেল? প্রবাসিনীর শ্বেত হংসীর পালক গলায় গঞ্জফুলের মালা নিয়ে বিপরীত দিগন্ত থেকে প্রবাসিনীর মতো দ্বিধান্বিত পায়ে যখন তুমি এলে। নিঃস্ব বালকের জন্ম, যে বালকের বিশাল ঐশ্বর্যময়ী রমণীর প্রেমিক জীবন কি সে পেতে পারে? দুঃখিনী মায়ের কোলে যার বেদনার শৈশবের জন্ম, স্বর্গ রূপসীর ডানার পালকে তার যৌবনের জন্ম কি হতে পারে? সাধারণ জন্ম যার, সে অসাধারণত্বের জন্মভূমি দেখতে পায় তার রাজকন্যা সুরূপার আবির্ভাবে। তার তো হারিয়ে যাওয়ার কথা, ক্ষত হয়ে যাওয়ার যে জীবন, সেই জীবনের জন্ম হয়েছিল। তার এই সমৃদ্ধ হবার, প্রেমিক হবার, প্রেমাস্পদ হবার জীবনের জন্ম কোনো দিন হয়নি। তবুও তার মৃত্যুমুখী জীবনে এমন অমৃতের অদল বদল হলো কিভাবে? কবি খুঁজেই পান না। নিচুতলার মানুষ যারা, তারা তো বেড়াতে আসেনি, তারা তো নির্বাসনে যেতে এসেছে। তাদের জন্ম নির্বাসনের। তারা তো সভ্য সুন্দর সুরূপের সমাজ সংসার সভ্যতা থেকে বিতাড়িত, ব্রাত্য। তারা যেখানে থাকে সেখানে হিংস্রতা থাকে, সেখানে বুকে প্রেমের ফুল ফোটে না, শ্বেতহংসীর পালক লাগে না, বরং মানুষের বুকে মানুষের ছুরি গেঁথে যায়। আর্তবেদনার্ত রক্তাক্ত হয় সেই বুক। এই জন্মই তো তার জন্ম, তার এই তো নিয়তি। রাজপুরুষের ঐশ্বর্যময় জন্ম তো তার নয়। তবুও কেন এমন জন্ম বদলের অনুভূতি ও দৃশ্য সে লাভ করে? মনে আছে, তুমি গুহা মানবীর মতন সহসা কৈশোর ছেড়ে খুব ভোরবেলায় শীতের নরম রক্তিম সূর্যকে আলিঙ্গনে আদরে জড়ালে। কদম গাছটির থেকে তখন টুপ টুপ করে ঝরে পড়ছে হীরের কুটি। কবিতা নীরা হারিয়ে যেও না। আমাদের ছিল প্রতিদিন জন্ম বদলের দিন। আকাশে ভাঙা কাচের টুকরোর মতন আলো, বিপরীত দিগন্ত থেকে প্রবাসিনীর মতন দ্বিধান্বিত পায়ে এগিয়ে এলে তুমি। সমস্ত শরীরময় শ্বেত হংসীর পালক, গলায় গঞ্জফুলের মালা। আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তখন তো বেড়াতে আসার সময় নয়, অনেকেই যাচ্ছে নির্বাসনে। তখন হিংসেই জ্বলছে শহর, মানুষের হাতের ছুরি গেঁথে যাচ্ছে মানুষের বুকে। রাস্তায় বসে লাশের আগুনে পুড়িয়ে খাচ্ছে ধর্ম, রক্ত বমির মতন ওগড়াচ্ছে দেশপ্রেম। আমি চিলেকোঠায় বন্দি, তোমাকে চিনতে পারিনি। তারপর আমি একটা ছোট নোটবুক নিয়ে লাফ দিয়ে উঠে গেলাম নিবিড় নীলিমায়। তুমি তখন দক্ষিণেশ্বর ব্রিজের উপর দাঁড়িয়ে, চোখের মণিতে নদী, নগরীতে প্রগাঢ় রাত্রির নির্জনতা, ঢং ঢং করে বাজছে সমস্ত ফুলের ঘণ্টা, স্কুলের ঘণ্টা। আমাদের ছিল প্রতিদিন জন্ম বদলের দিন। মনে আছে, তুমি গুহা মানবীর মতন সহসা কৈশোর ছিঁড়ে খুব ভোরবেলায় শীতের নরম রক্তিম সূর্যকে আলিঙ্গনে আদরে জড়ালে হরিঘোষ স্ট্রিটের কদম গাছটি থেকে। তখন টুপ টুপ করে ঝরে পড়ছে হীরের কুচি। দিনের প্রথম তীক্ষ্ণ ট্রাম বলতে বলতে গেল, জাগো জাগো। রিভলভিং স্টেজের মতন উল্টোপাল্টা এই দুপুর, এই মধ্যরাত, এই সন্ধ্যা। আমি তখন গলা ফাটাচ্ছি মিছিলে, নাক দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত, চতুর্দিকে লক লক করছে খিদে। আহ, সেই মায়াময় ভিখিরির যজাতির খিদে, কম্পিপাক নরকের মতন পেট মোচড়ানো খিদে। এক এক পলক দেখতে পাচ্ছি বারান্দায়, ব্যাকুল মাতৃমূর্তি, পাখির মতন চোখ। স্বপ্ন ছিল দুনিয়ার সমস্ত মাই একদিন সব কুচো কুচো বাচ্চাদের ধোঁয়া ওঠা ভাত বেড়ে দেবে। কলেজ স্ট্রিটের সেই বুলেট ও বিস্ফোরণ। তুমি বাস থেকে নামলে, তখনই সেই বাসে শুরু হলো বারুদ উৎসব। এক দৌড়ে পার্কের রেলিং টপকে কে যেন দণ্ডিতে ভঙ্গিতে শুয়ে পড়ল, ঘাসে মুখ গুঁজে।
আমাদের ছিল প্রতিদিন জন্ম বদলের দিন। তুমি রমণী ছিলে, নীরা হলে। আমি দাড়ি গোঁফ লাগিয়ে সাজলাম ওষুধ গুদামের কেরানি। জুতোর স্ট্যাপ ছিঁড়ে গেছে, রাস্তার মুচির কাছে বসেছি উবু হয়ে, কেউ চিনতে পারছে না। পিঠের দিকে সবাই অচেনা। কখনো আমিই মুচি, সে পথচারী। কখনো আমিই রাস্তা, লোকে হেঁটে যাচ্ছে আমার বুকের উপর দিয়ে। কখনো আমি নীরবতা, আমি অস্থির গর্জন। তুমি অন্ধবৃদ্ধকে পয়সা দিলে, শিয়ালদার ঘড়িটি থেমে গেল। ট্রেন থেকে নেমে এত মানুষ দৌড়াচ্ছে, সবাই থমকে গেল কয়েক মুহূর্ত। তারপরই ঝনঝন শব্দ শুরু হলো, প্রচুর ভাঙাভাঙি। টিয়ার গ্যাসের ধোঁয়ায় পুলিশ কাঁদছে। চীনেরা ভাই ভাই মানল না। ইস্তাহারের ধাক্কায় রাস্তা খোঁড়া গর্তে ছিটকে পড়ে অনেকেই পা মচকে গেল। 3টি জ্যান্ত ছানা মহানন্দে লুটোপুটি খাচ্ছে নর্দমায়। লাল চুলওয়ালা একদল সাহেব ফরাসি ক্যামেরায় তুলে নিয়ে গেল সেই ছবি। তুমি পরীক্ষার হলে একা বসে রইলে, প্রশ্নপত্র এলো না। আমি নিচু হয়ে খুঁজছি ফুটো পকেটের খুচরো পয়সা। তুমি কুসুম সমারোহে গিয়ে পতাকার মতন উড়িয়ে দিলে আঁচল। আমি সারা সন্ধে শুয়ে রইলাম শ্মশানের পাশে। আমাদের প্রতিদিন ছিল জন্ম বদলের দিন। সমস্ত ম্যাজিক দৃশ্যের ওপরই এসে পড়ে শরীরের বিভা। কবিতার মধ্যে উঁকি মারে শরীর, কখনো তা ছায়া, কখনো রক্ত মাংসের অবাধ্যতা। এক একবার ডুবে যায়, এক একবার মুখোমুখি এসে বসে। কালিদাসের ভ্রমর ছুঁয়ে দিল তোমার স্ফুরিত ঠোঁট। ঘাস ফুল হয়ে আমি তোমার নাভিমূলে জীব রাখি। মদিগ্লিয়ানির নারীর মতন তোমার রম্ভরুতে ঝলমল করে জ্যোৎস্না। একবার আমি শিশু, তুমি চিরকালের জননী। একবার তুমি অতি বালিকা, এক স্বৈরাচারী রাজা চেয়েছ তোমাকে। সমুদ্র প্রবল ঢেউ তুলেছে আকাশের দিকে, আকাশ নেমে আসে পাতালে। জনিপদ্মের ঘ্রাণ নিচ্ছে এক তান্ত্রিক, অতৃপ্ত মহামায়া বলছে আরও আরও। সেই খেলা, সেই হৃদয়ের উন্মোচন। বসন্ত বিছানায় লেখা হলো কত শত রাতি ইতিহাস, রতি ইতিহাস। গলা জড়ি জড়ি করে দুজনে জানলার ধারে নির্বাসনে বসে থাকা গোধূলি কিংবা ভোর। আমার হাতে সিগারেট, তোমার চুলে হিরণময় চিরুনি। ভুলে যাওয়া পৃথিবী ফিরে আসছে একটু একটু করে। অন্তরিক্ষে মৃদু কণ্ঠস্বর। গোধূলি কিংবা ভোর, আকাশে বিন্দু বিন্দু সাত রং জলের ফোঁটা। সেই দিকে তুমি চেয়ে রইলে। এখন কোথাও বিমান উঠছে না। কিটসের সঙ্গে গলা মিলিয়ে তুমি আনমনে বকুনি দিলে নিউটনকে। তান মুহূর্তে আমার আবার জন্মান্তর ঘটে গেল। নীরা, আমাদের ভুল ভেঙে যায়। আমরা ফের বালি দিয়ে ছোট ছোট দুঃখের ঘর বানাই। আমরা এখনও ন্যাংটো বাচ্চাদের মতন ছোটাছুটি করছি সমুদ্র তীরে। মাঝে মাঝে কি চমৎকার আড়াল, শতাব্দীর ঝাউবন। আমি তোমাকে দেখতে পাই না। আমি তোমার নামে কলম ডুবিয়েছি দোয়াত। আমি তোমাকে ছুঁইনি। তুমি গর্ভিণী হরিণীর মতন মিলিয়ে গেলে পাহাড় প্রদেশে। এক একটা ঝড় এসে উড়িয়ে নিয়ে যাচ্ছে দিক চক্রবাল। জাদুদণ্ড ঘোরালেই স্বর্গ থেকে নেমে আসা বিদ্যুৎ লহরী প্রথিত হচ্ছে ভূমিতে। সব কিছুই শব্দের কাটাকুটি, পৃষ্ঠা উল্টে যাওয়া। করতরের আমলকিটি দেখে নিচ্ছি মাঝে মাঝে, সেও আমাকে দেখে মিটিমিটি হাসছে। নীরা, তুমি সুদূরতম নৌকোয় একা, ছড়িয়ে দিয়েছ 2 ডানা। আমি দুরন্ত মেল ট্রেনে বসে একটাও স্টেশনের নাম পড়তে পারছি না। তুমি স্কুল কমিটির দলাদলি থেকে সরে গেলে দরজার আড়ালে। আমি দুপুরের পর দুপুর কাটিয়ে দিচ্ছি কাজ ঘেরা ঘরের চেয়ারে। অথচ কত নদী তীরের গাছের ছায়া খালি পড়ে আছে। যারা বিপ্লব এসে গেল বলেছিল, তারা লিখছে স্মৃতি কথা। আর যারা মুছে গেল, যারা বড় বেশি রকম মুছে গেল, লাল চুলওয়ালাদের ক্যামেরা এখনও ঘুরছে গলি ঘুঁজির আনাচে কানালে। কেউ আর ভালোবাসার কথা বলে না। মানুষের সভ্যতা ভালোবাসার কথা শুনলেই হা হা হিহিতে ফেটে পড়ে। বাথরুমে মুখ ধুতে গিয়ে কেউ একা একা কাঁদে আর জলের ঝাপটা দেয়। নীরা, আমাদের আরও অনেক দূর যেতে হবে। হারিয়ে যেও না। অনেক জন্ম বদল বাকি আছে। হারিয়ে যেও না নীরা। অমৃত খুকি, হারিয়ে যাস না।
ছিলাম কোথায় আর এলাম কোথায়? ছিলাম দূরে, এলাম কাছে। ছিলাম শহরে, এলাম গ্রামে। ছিলাম সংকীর্ণ গলিপথে, এলাম সুবিশাল সুসজ্জিত গ্রামে। ছিলাম একলা ফ্ল্যাট বাড়িতে, এলাম অনেক জনের ভরা সংসারে, যেখানে বাবা, কাকা, পিসি, শিশু, কিশোর, গাড়োয়ান সব আছে এমন গ্রামের বাড়িতে। ছিলাম বর্তমানে, এলাম অতীতের পরম স্নেহ মাখানো দিনগুলোতে। যেখানে থাকি এখন, সেখানে কি থাকা যায়? সেখানে থাকা কি থাকা বলে, না যা হোক করে দিন কাটানো বলে? আর যেখানে এখন নেই আমি, সেখানে থাকাটার স্মৃতি হৃদয় জুড়ে বসে রয়েছে। সেখানে থাকার আকাঙ্ক্ষায় মহাশূন্যকেও তুচ্ছ করা যায়, বিদায় জানানো যায়। যেখানে আমার শখের ঘর বাড়ি, সুখের ঘর বাড়ি, সুখের সংসার, সেখানে কি আর ফিরে যেতে পারবো কোনো দিন? যেতে পারবো না কোনো দিন। ফেরা। মেলটা থেকে নেমেই চাপলুম গড়বন্দিপুরের জন্য গরুর গাড়িতে। শীত পড়েছে জাঁকিয়ে। আমার গায়ে ঠাকুরদার ব্যবহার করা শাল। সিগারেট ধরাতেই হঠাৎ মেজাজ খেঁচড়ে গেল। ড্যাম্প লাগা, ঠিক ধোঁয়া বেরোচ্ছে না। কিন্তু আমার লাইটারটা বিদেশ থেকে এনে দিয়েছেন এক বন্ধু। বাচ্চা গাড়োয়ানটি বেশ হিন্দি সিনেমার গান গায়, যদিও তার বাবা জেল খাটছে অন্যের জমিতে ফসল কাটার দায়ে। এখন দুপাশে তুলোট কাগজের মতন শূন্য মাঠ, ব্যাঙের চামড়ার মতন শূন্য ডোবা। সাইকেলে ট্রানজিস্টার রেডিও ঝুলিয়ে চলে গেল একজন। উল্টো দিক থেকে হেঁটে আসে আর একজন। তার দাড়িতে কোনোদিন ব্লেড ঘুরের ছোঁয়া লাগেনি বোধ হয়। বরচারা ওঠা শিব মন্দিরে রুনু রুনু ঘণ্টা বাজছে, তা ঢেকে দিল বিমানের মেঘ মন্ত্রধ্বনি। মুদিখানায় ঠোঙা ছিঁড়ে খবরের কাগজ পড়ছেন নিরাপয় মাস্টার। অবিকল আমার বাবার পিসিমা যেন 30 বছর পরে বেঁচে উঠে তুলসী তলায় জ্বালাচ্ছেন প্রদীপ। ন্যাংটো একটা বাচ্চা ছেলে ধুলো মেখে খেলা করছে। ওকে দেখে সত্যেন দত্ত কবিতা লিখেছিলেন 70 বছর আগে। বৃষ্টির মতন নেমে আসছে অন্ধকার, শুধু জ্বলছে হিমঘরের আলো। ভাঙা সাঁকোটি খচর খচর শব্দে বলছে, এসো এসো এসো। চতুর্দিকে অজস্র ঝিঝির ডাক বলছে, এসো এসো এসো। বাজ পড়া শিমুল গাছটি এখনো বাড়িয়ে রয়েছে ভূতের মতন দুটি লম্বা হাত। আমি গড়বন্দিপুরে ফিরে আসছি। আমি মহাশূন্য থেকে ভেসে আসছি আবহমান কালের গড়বন্দিপুরে। আমার মাথার পিছনে বৃত্তের মতন ঘুরছে ঠাকুরদার আমলের জোনাকি। মাসি পিসিদের দীর্ঘশ্বাসের মতন উড়ছে বাতাস। মোমের আলো মিটমিট করে নিভে যাওয়ার উদ্যমে ব্যস্ত আমি। আসছি, আমি ফিরে আসছি। আমার হাতে পারমাণবিক টর্চ লাইট। হাত ধরা যাক, আজ থেকে আমি আমার বাবার নাম দিলাম নিরাপদ হালদার। মাঝারি উচ্চতা, সারা দেহে ঘামাচি রঙের ঘাম মাখা সেই মানুষটি রানাঘাটের এক ভাতের হোটেলের ম্যানেজার। তাহলে আমি কি মফস্বলের ক্লাস 8-এ পড়ার রাধারমন? আমাকে ফর্সা ছেলেরা তখন চাঁটি মারে যখন তখন। ধরা যাক, আমার মা চৌধুরী বাড়ির ঠিকেছি, গালে মেছে তার দাগ, একটু মুখ খারাপ করা স্বভাব। তাহলে আমি কি সন্ধ্যের দিকে দেশবন্ধু পার্কের ছিনতাইবাজ? আমার ভাই হিন্দ মোটরসে ট্রেন আটকাতে গিয়ে গুলি খেয়েছে। আমি নিজেও ফেসপ্লেট বিষয়ে শিখে নিয়েছি অনেক কিছু। আমার বোন পোড়া কয়লা কুড়োয় রামরাজা তলায়, কোন কোন দিন ট্রেন আসে না, কয়লাও পড়ে না। একটা প্রকাণ্ড শামিয়ানার নিচে আমাদের জন্য রান্না হচ্ছে খিচুড়ি, চারিদিকে ম ম গন্ধ। আমরা যেন শিকারে যাওয়ার জন্য প্রস্তুত। কে যেন তুলে দেখালো একটা খাসির রাং। অনেকে প্রবল উরু চাপড়ে বলল, বাহ বাহ বাহ। আমি অবশ্য জানি না কে আমার বাবা কিংবা প্রকৃত মা, কিন্তু কারোর সঙ্গে হাতে হাত মেলায়নি। হাত দুটো পরিষ্কার তৈরি রাখতে হবে তো, বলা যায় না কোনো একদিন সত্যি যদি কিছু একটা ঘটে যায়, সেদিন সবাই আমাকে এসো এসো বলে খুব ভালোবেসে ডাকবে। দেখা হলো কি হলো না,
ভালোবাসো সেই ভালোবাসাকে। আমার আর কিছুই চাই না। পড়ুক না হয় প্রিয় নদীটি, ভাসুক সারা শরীর জুড়ে দূর প্রবাস, জন্ম জন্ম পায়ে ফোটার কাঁটা, একটু নীরব নীল দুঃখকুচি। দেখা হলো কি দেখা হলো না, ওই মেঘ আর ওই মেঘে ধারাপাত হলো না। ভালোবেসো তবু ভালোবাসাকে, আমার আর কিছুই চাই না। মাদারির খেলা, এই আছে এই নেই। মাঝে মাঝে পূর্বপুরুষদেরও চুরমার করে ভাঙলে মন্দ হয় না। শুধু কি দু চারটে দেবালয়ের দারু ও পাথর, রঙিন কাজ। আমি নিজেকেও ভাঙছি, গলা দিয়ে পাকিয়ে পাকিয়ে নামছে বিষের ধোঁয়া। আজ কখন দিনের পেটে রাত্রি, আর রাত্রির গর্ভে ঘুমহীন উল্লাস। কেউ নেই, কেউ কাছে নেই, শুধু খননের শব্দ, শুধু পতনের শব্দ। কোথাও ডাকে না রাত পাখি, জ্যোৎস্না ফোৎস্না মেরু প্রদেশে বেড়াতে গেছে। মাকড়সা জালের মতন নিঃশব্দ পড়ে আছে এই পৃথিবী। আমি কি খুঁজছি, আমি কি খুঁজছি? আমার একাকিত্বে জ্বলছে আগুন। মাঝে মাঝে আশ্রমের ধুলোতেও মেশানো দরকার বারুদ। যারা দেতো হাসি হেসে বংশ রক্ষা করে যাচ্ছে, তারা স্বপ্নেও ভয় পাবে না। পায়ের নিচে দ্রুত সরে যাচ্ছে বালি, মাথার কাছে ঝামড়ে পড়ছে মেঘ। এসো, এই সময় আমরা একটা মহোৎসব করে এই সুরের বাচ্চা সভ্যতাকে ভাঙি। এসো, জল ভাঙি, আকাশ ভাঙি, সহানুভূতিকে খুচরো পয়সা করে বিলিয়ে দিই। টুকরো টাকরো কাঁচের উপর দিয়ে ছুটে যাচ্ছে খালি পায়ে ভিখিরিরা, ওদেরও ডাকো। ওরা যা পায়নি তা ভাঙবার একটু সুখ দাও। ভাঙো শৃঙ্খল, ভাঙো কবিতা, ভাঙো পার্টি অফিসের রামধনু। যারা পরমাণু ভেঙেছে তারা কি চেটে নিয়েছে সেই ধুলো? ওগো, আমি খবরের কাগজ পড়ি না। এটা কোন শতাব্দী? এই মহাশূন্যের কোন দেশ? আমাকে একটা সুন্দর শৈশবের ছবি দেখিয়ে ভুলিও না। ওটা একটা পিকচার পোস্টকার্ড। এই সুখের বাড়িটি কার? আমি তা টের পেয়েছি ইঁদুরের দৌড়। ইঁদুর দলপতিরা সব বীর পুরুষ, আমি আসলে বোধহয় পুরুষের ছদ্মবেশে নারী। আমার মেয়েলি হাতে, মেয়েলি ছেলে হাতে কোনো আপত্তি নেই। আমি কোনো দিন রাইফেল হাতে যুদ্ধে যাব না। আমার ঢাকঢোল পেটানো প্রেম নেই, মোষ বা ষাঁড়ের মতো কাঁধ নেই। আমি কোনো এক লবাব খাঞ্জা খাঁর খাম খেয়ালের ছেলে। আমার মা এক পাতা কুড়ো নেই, বা অন্য কোনো কেউ, তা কে জানে। আমার হাতে অনেকগুলো ধ্বংস, আমার হাতে কয়েক ডজন শূন্যতা। দেখো দেখো, মাদারির খেলা, এই আছে এই নেই, এই আছে এই নেই। তুমি কে গো, কোমরে হাত দিয়ে দাঁড়াচ্ছ সামনে? তুমি কোন অন্ধবিশ্বাসের মৌরসী পট্টা? গো ইতিহাস, আমি তোমার চিবুকে বাঁ পায়ের ঠোক্কর দিয়ে বলবো, আমি 7 পুরুষের বেজন্মা, সেই রকমই এক বেজন্মা ঈশ্বরের বাচ্চা। ওগো চাঁদ বোন, গাল ভরা কথায় কথায় আর খেলিও না। মাঝে মাঝে পূর্বপুরুষদেরও চুরমার করে ভাঙলে মন্দ হয় না। মাঝে মাঝে আশ্রমের ধুলোতেও মেশানো দরকার বারুদ। এসো ভাঙি, জল ভাঙি, আকাশ ভাঙি। সারা জীবন দগ্ধ মাটির গর্ভ থেকে ফুটে উঠল গান। জল চাই না, বীজ চাই না, আরও আগুন আন। রোগা আগুন, কালো আগুন, আগুন রঙা খিদে, একটু একটু পাবার আগে সর্বনাশ দে। পেরিয়ে মাঠ, আল জাঙাল, ঝামড়ে উঠল বাতাস। ঘর ছাড়াকে ডেকে বলল, কোন ঘর তুই চাস? দেয়াল জোড়া বর্ষাধারা, মাথার ওপর শীত। শাবল দিয়ে ভাঙ আগে সব 7 পুরুষের ভিত। অচেনা রাত, আঁধার দেশ, ভেতরে এক আলো, কখনো নীল, কখনো পীত। আবার সে হারালো। তুমিও কিছু বলবে নাকি? গান গাইবে না? সারা জীবন হেলাই গেল, হলো না কিছু শোনা। বসুধ হইব। ট্রেনে ধূপ বিক্রি করতে উঠল যে নুলো ছেলেটি, সে কি আমার কোনো পিস্তুত ভাই? থুতনির ডৌলে কোথায় যেন বহুকাল আগেকার আমার কুমারী পিসিমার আদল। জিজ্ঞেস করতে ভরসা হয় না। যদি কাঁধ চেপে বসে, যদি আমার হাত দুখানা সে ধার চায়, আমি মুখ ফিরিয়ে নিই।
ধূপের গন্ধ আমার সহ্য হয় না। বারাসাত বাস কুমটিতে জানলার কাছে সে হাত পেতে দাঁড়ালো। সে আমার ছোট মাসি হতেই পারে না। সে তো হারিয়ে গেছে মৃত্যুর চেয়েও কঠিন বিস্তৃতিতে। তার নামের উপর জন্মে গেছে অসময়ের লতাগুল্ম। তবু সেই লম্বা ভিখিরিটি হঠাৎ হাত সরিয়ে নিয়ে গাঢ় দৃষ্টিতে তাকিয়ে রইল কেন? সেই চোখে যেন ছেলেবেলার রান্নাঘরের বারান্দার পারিবারিক গল্প, পুকুর থেকে স্নান সেরে উঠে আসবার মতন আঁচলে জড়ানো গা। আমি কিছু বলার আগেই সে চলে গেল উল্টো দিকের অন্ধকারে। ভিখিরিনীরও এত অহংকার! অ্যাক্সিডেন্টে হেলে পড়া ট্রাকটির ড্রাইভারের দিকে তাইতেই আমার বুক কাঁপল কেন? ওই চওড়া কপাল, বাজ পাখির মতো নাক, শাহজাহান না? কলেজ জীবনে টাকা ধার দিয়ে আর ফেরত নেওয়া হয়নি। আমার চেয়ে তারই বেশি লজ্জা ছিল সেই জন্য। সেই শাহজাহান তো মার্কিন দেশে মহাশূন্য রকেটের নাটবল্টু লাগায়। সে নাকি কিনেছে কোনো দ্বীপ, সেখানে নিজস্ব পতাকা উড়াবে। তবু ট্রাক ড্রাইভারের থ্যাতলানো মুখখানায় জলজল করছে চোখ। সে অবিকল শাহজাহান হয়ে বলছে, চিঠির উত্তর দিসনি কেন রাস্কেল? বড় রাস্তা ছেড়ে খোঁড়াতে খোঁড়াতে একটা গলির মধ্যে ঢুকে গেলেন আমার ছোট কাকা। না, আমার বাবার কোনো ভাইটাই ছিল না কখনো। তিনি এবং আমি। কেন রবীন্দ্রনাথকে তুমি বুকে জড়িয়ে বসে আছো জানলার ধারে? আমি কি কেউ না? আমি গরিব স্কুল মাস্টারের ছেলে দাঁড়িয়ে আছি রাস্তায় হাঁ করে, জলকাচা ধুতির উপর পেঁজা শার্ট পরে, পায়ের রবারের স্যান্ডেল। আমার কোনো জ্যোতি দাদা ছিল না, পিয়ানো অর্গান শুনিনি 7 জন্মে। আমার বাবা কোনোদিন সিমলে পাহাড়ে যাননি আমাকে নিয়ে। জন্মদিনের উপর চামচে পয়সান্ন খাওয়া দূরের কথা, ফেনা ভাতে কোনোদিনও ঘি জুটেনি। তবু আমি কি কেউ না? আমার নিজস্ব ঘর নেই, লেখার টেবিল নেই। যখন তখন আমার বিছানায় উড়ে আসে উনুনের ঠান্ডা ছাই। 3 বেলা টিউশনি করি, সর্বক্ষণ পেটে ধিকি ধিকি করে খিদে। আমি তবু কবিতা লিখছি, সবাইকে লুকিয়ে। মোম জ্বালা মাঝ রাত্রে, আমার রক্ত, ঘাম, আত্মার টুকরো মিশে আছে তাতে। আমার বাবা শিরোপা দেবার বদলে জুতো মারতে উঠেছিলেন। স্বর্ণকুমারী কিংবা প্রতিভা নয়, আমার ছর্দির নাম চামেলি। আর আমার খাতায় পাতা ছিঁড়ে সে বাতাসকে উৎসাহ দেয়। বাড়ির দেয়াল থেকে পাড়ার মোড় পর্যন্ত ঝনঝন করে উপহাস। বড় জামাইবাবু মাথায় চাঁটি মেরে আমায় কপি বলে শালিকাদের হাসিয়েছেন। তবু আমি লিখছি, আমি লিখে গেছি। রবীন্দ্রনাথ আমার এই চৌহদ্দির মধ্যে জন্মালে লিখতে পারতেন 1 লাইনও? বিহারীলালের মতো কোনো নাম জানার সঙ্গে আমার চেনা জানা ছিল না। গলা থেকে মালা খুলে দেবে, মালা পরাই উঠে গেছে। পত্রিকার সম্পাদকেরা উত্তর দেন না, ডাক টিকিট মেরে দেন। তবু আমি লিখছি, লিখে গেছি। আমার সমস্ত অস্তিত্বের নির্যাস নিয়ে একটি কবিতা। তবু তোমাকে শোনাবার জন্যই নয়, তোমাকে রচনা করবার জন্য। তোমার পায়ের তলার ধুলো, চুলের মধ্যে ঘাম শুষে নেবার জন্য। তোমার ফ্যাকাশে হাসির চারপাশে একটা বৃত্ত এঁকে দেবার জন্য। এবং একসময় তোমাকে ছাড়িয়ে আমি রক্ত নদীর তীরে দাঁড়িয়ে গণ্ডূষ পান করেছি। বন্ধুরা চাঁদা দিয়েছিল, তাই নিয়ে ছাপিয়েছি প্রথম কবিতার বই। প্রেসে এখনও কিছু ধার রয়ে গেছে। দপ্তরিখানায় দয়া চেয়েছি। তারপর ছুটতে ছুটতে এসেছি তোমার কাছে, তোমার করকমলে প্রথম কপিটি দেবার জন্য। পাপিয়সী, তুমি সেই সময় রবীন্দ্রনাথকে বুকে জড়িয়ে আদর করছো। আমি কি কেউ না? আমার ঈর্ষা লক লক করে উঠছে আকাশে। এখন এক প্রবল বজ্রপাতে ধ্বংস হয়ে যাক রবীন্দ্রনাথের মতো সব কিছু। তার উপরে রেখে যাব আমার দিন দুঃখী কাব্যগ্রন্থখানি। রবীন্দ্রনাথের সব কিছু ধ্বংস হলেও কোনো ক্ষতি নেই। বাড়ি ফিরেও সব কিছু মুছে দিয়ে তোমাকেও নির্মম একাকিত্বে আমার হাহাকার, আমার সমস্ত গুপ্ত কথার মতো নরগল মুখস্থ বলে যাব রবীন্দ্রনাথের কবিতা। একটাও কমা হসন্ত ফুল হবে না। রবীন্দ্রনাথকে আমি ভাঙবো, ছিঁড়বো, যা খুশি করবো, সে আমার নিজস্ব ব্যাপার। রবীন্দ্রনাথও সে কথা জানতেন। মৃত্যুর আগে সেই জন্যই তার ঠোঁটে লেগেছিল ক্ষীণ কৌতুকের হাসি। একটি বিন্দু হীরক দ্যুতি, একটি বিন্দু হীরক দ্যুতি দুলছে অন্ধকারে। এখনও ঠিক সময় হয়নি। ট্রেন ধরবার তাড়া কিছু না ভুলমনায় কাটবে অনেক বেলা। এখানে যাই ওখানে যাই, মুখ ফেরানো মানুষ। একটি বিন্দু হীরক দ্যুতি দুলছে অন্ধকারে।
আমার হাজার কাজের মধ্যে জমছে মন খারাপ। ভুল সকাল, ভুল দুপুর, মিথ্যে একটা দিন। বকুল গাছের নিচে আমার যাবার কথা ছিল, উঠেছে ঝড়, ঝরেছে ফুল, সেখানে কেউ নেই। নদীর জলে পা ডুবিয়ে ধুয়েছি ভালোবাসা। শহর ভরা এত জোয়ার, জলের মধ্যে পিঁপড়ে। ঘর বানাবার সভ্যতা এক লিখেছে ইতিহাসে, চক্ষু পড়ে, কপাল ভাঙে, মাথায় বিষ জ্বালা। স্বপ্ন ছেড়ে উনুনে দেয় আদম ইভির মা। আকাশ নেই, বাতাস নেই, রাত্রি ভরা আগুন। আমায় ভয় দেখায় একটা ইহলোকের প্রেত, শরীরে তার সার্থকতা, গীতার নিষ্কাম। মুখ ফেরাই, পালাতে চাই অন্যদিকে সীমায়, যেখানে কিছু পাবার নেই, শুধু দেখার সুখ। একটি বিন্দু হীরক দুটি আছে কোথাও, আছে। জল যেন লেলিহান আগুন। রাত্রে আড়িয়াল খাঁর গর্জনে হঠাৎ ছিঁড়ে যায় ঘুম। মেঘ ভাঙা শব্দের মতন কুল ভাঙছে, বিদ্যুৎ রেখাঙ্কনের মতন মাটির ফাটলে শোঁ শোঁ করে ঢুকছে বাতাস। বিছানা ছেড়ে জানলার ধারে ছুটে যেতে মনে পড়ে আমি তো রয়েছি একটা লম্বা অট্টালিকার টঙে। অনেক নিচে কালো রাস্তা, বন্ধ দোকানগুলোর সামনে ঘেউ ঘেউ করছে কুকুর। এখানে কোথায় আড়িয়াল খাঁ, কোথায় পাড় ভাঙা? তবু ভাঙছে, মাটি ভাঙছে, এগিয়ে আসছে স্রোত। ছেলেবেলার স্রোতটা আপন মনে বিড়বিড় করি, নদী তুমি নদীতেই থাকো, বাড়িতে এসো না। মাদারীপুর থেকে নৌকোয় যেতে যেতে দেখতাম আদ্রবা কদম গাছের গুঁড়িতে জড়িয়ে আছে হলুদ কালো জল ঢানা সাপ। আমাদের উঠোন থই থই করছে, ভাসছে কচুরিপানা। ঠাকুর চিৎকার করছেন, ওরে রান্নাঘর ডুবলো, ডুবলো, হাঁড়ি পাতুলগুলো ধর। ঈষৎ খয়েরি রঙের সেই ছবিটি একটু একটু করে কাঁপছে। ঠাকুমার মুখখানা মনে পড়ছে না, কিন্তু শুনতে পাচ্ছি জলের ঝটপটানি। এখন আমার বয়সে কোনো কিশোর দৌড়াচ্ছে আড়িয়াল খাঁর বাঁধ থেকে বাঁচার জন্য। ডুবে যাচ্ছে অসংখ্য রান্নাঘর, তৈজসপত্রের সঙ্গে ওলট পালট খাচ্ছে অন্যকার ঠাকুমার শরীর। নদী তুমি নদীতেই থাকো, বাড়িতে এসো না। বিক্রমপুরের সেই পরিচ্ছন্ন সুন্দর গ্রাম, কলাপাকা বন্দরা, তার পাশে ইছামতি। নদীটি বড় তীব্র, ভেসে আসে বড় বড় গাছের ডালপালা আসামের জঙ্গল থেকে। ঘাটলাই বসে জলের সৌন্দর্য দেখি একদিন। পরের দিনই সেই জল ভয়ঙ্কর লাফিয়ে ওঠে, মিলে যায় বুড়িগঙ্গার সঙ্গে শীতালাক্ষা, তার সঙ্গে মেঘনা। পিঁপড়ের বাসা ভেসে যায়। মানুষের শহরও কাঁপে টলমল করে। আকাশ ঢেলে দিচ্ছে দিক দিগন্তের সমস্ত ঝর্ণা। আহ, বৃষ্টি এত সুন্দর, এমন হিংস্র, এমন সর্বনাশা। মানুষকে তাড়া করছে জল, ঠিক যেন লেলিহান আগুন। নদী তুমি নদীতেই থাকো, বাড়িতে এসো না। জোরহাট থেকে গোলঘাট হয়ে নওগাঁর দিকে ছুটছে মানুষ। জলপাইগুড়ি, মালদা, দিনাজপুরে মানুষ ছুটছে। আত্রাই, পুনর্ভবা, তিস্তার এপারে ওপারে মানুষ ছুটছে। ধলেশ্বরী, ডাকাতিয়া, ভৈরব, ভদ্রায় ভয়ে মানুষ ছুটছে। ওদিকে কোপানীগঞ্জ, সোনাগাজী, এদিকে বংশীধরী, দেবীকোট থেকে মানুষ ছুটছে। ভুরুঙ্গামারি আর লালমনির হাট একাকার হয়ে গেছে, মানুষ ছুটছে। ধেয়ে আসছে নদী অজগরের মতন। নিঃশ্বাস ফেলে আমি কলকাতার শান বাঁধানো রাস্তায় ঘুরছি। সব কিছু ঠিকঠাক, শুধু রবিবারের চাঁদা আর খবরের কাগজের ছবি। বারবার মনে আসছে ছেলেবেলার সেই ভয় কাঁপা ঠোঁটে উচ্চারিত শ্লোক, নদী তুমি নদীতেই থাকো, বাড়িতে এসো না। আমাদের কৈশোরের 7:25 তুমি নেমে এলে স্তব্ধতার সিঁড়ি ভেঙে। ওই দেশে বৃষ্টি হয়েছিল? একেবারে অনেক দিন পরে এলে নীরা। কি এমন পিছুটান, ওষ্ঠে কেন ক্ষীণ অভিমান? স্বর্গে কোনো খেদ ছিল? ওখানেও হৃদয়ে লাগে দাহ। নীরা এসো, কোম্পানি বাগানে গিয়ে কিছুক্ষণ বসি। চিনে বাদামের সঙ্গে আঙুলের ছোঁয়াছুঁই, এক ঝলক সুখ। কত গল্প বিনিময় বাকি আছে, কত নীরবতা শুকিয়ে গিয়েছে ঘাস। এবছর খরা হলে খুব
বারুদের কারখানায় যারা হোলি খেলতে গেল, বাতাসে তাদের দীর্ঘশ্বাস। তোমার খোঁপায় কোনো ফুল নেই, স্বর্গে বুঝি ফোটেনি মন্দার? বলো বলো, ও দেশের কথা বলো। প্রিয় নদীগুলি, হিরণময় অরণ্যেরা রয়েছে তো ভালো। বহতার দূতি তুমি, কি এনেছো এবার দু হাতে? দিগন্তের বর্ণময়ী, চোখে কেন অশ্রুর কুয়াশা? তবে দেখো এই পাঞ্জা, এক মুহূর্তের জাদু, আমাদের কৈশোরের লক্ষ্মীকান্তপুর। দর্পণের মধ্যে কোনোদিন যে ভার দেখে না, একদিন হঠাৎ সে জেগে উঠল। চুম্বক টানে বাইরে এসে সে ধারা স্নান নিল। বেদানার কোয়ার মতন আলোয় তার দু চোখে ছিল আঠা, স্নায়ুতে ছিল মাদক। সে মেতেছিল আত্মধ্বংসের নেশায়। এই শতাব্দীর শিয়রের কাছে ঝুলছে সর্বনাশের খড়গ। সন্তান সন্ততিদের জন্য থাকবে না কোনো উত্তরাধিকার। তুলোর আগুনের মতন ধিকি ধিকি করে পড়ে যাচ্ছে সব স্বপ্ন। সে ভেবেছিল শেষ নিঃশ্বাস ফেলার আগে দ্রুত যত পারা যায় ঘন ঘন নিঃশ্বাস নিয়ে যাবে। সেই মানুষটি আজ সবুজ ঘাসের মতন স্নিগ্ধ বাতাসে, নদীর গর্ভের মতন নীল আকাশের নিচে দাঁড়িয়ে সমস্ত পৃথিবীকে দেখল এক দর্পণের মতন। তার মধ্যে ঝকঝক করছে অন্য এক তাজা পৃথিবী। সে গভীর তৃপ্তির সঙ্গে পড়ল, আহ! দুদিক জ্বালানো মোম, আঙুল পুড়িয়ে মোম, দেখি চমৎকার। শুরু হলো আঙুলের নাচ, চতুর্দিকে কান ঝালাপালা বাজনা, আর আমি